আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন কুকিং উইথ লামিসা আর আমি লামিসা আছি আপনাদের সঙ্গে। একদম দোকানের মতো ক্রিস্পি পটেটো চিপস আমি বাসায় খুব কম খরচে তৈরি করে নিয়েছি। তো চলুন আমি আপনাদেরকে দেখাই এটা আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি চিপসের মশলা তৈরি করে নেব। সো আমি এখানে সাদা গোলমরিচ কিছু পরিমাণে নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো মুদি দোকানে গেলেই পেয়ে যাবেন। এখন আমি এটাকে গরম করতে নিয়ে যাব মিডিয়াম আঁচে। এখন আমি এটিকে 5 মিনিট ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে চুলায় 5 মিনিট ভাজার পরে এখন আমি এটিকে নামিয়ে নেব। এখন আমি এটিকে ব্লেন্ডারের মাধ্যমে গুঁড়ো করে নিব। এ পর্যায়ে আমার গুঁড়ো করা শেষ। এখন আমি এটিকে নামিয়ে নেব। এখন আমি চিপসের মশলা তৈরি করব। এর জন্য আমি একটি বাটিতে সামান্য পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ দেশি মরিচের গুঁড়া দিয়ে দেব। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এগুলো ভালো করে এখন মিক্স করে নেব। চিপসের জন্য আমার মশলা বানানো শেষ। এখন আমি চিপসের জন্য 5টি আলু নিয়ে নিচ্ছি। এখন এগুলোর খোসা ছাড়িয়ে নেব। আমার খোসা ছাড়ানো শেষ হয়েছে। এখন আমি এগুলোকে ফ্রিজের বরফ ঠান্ডা পানিতে 20 মিনিট রেখে দেব, যাতে করে সাদা কষ না থাকে। 20 মিনিট পরে আমি আলুগুলো তুলে নিচ্ছি এবং চিপসের মতো করে স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। আমার কাটা শেষ হয়েছে। এখন আমি এটিকে ঠান্ডা পানিতে একবার ধুয়ে নেব। এরপর ঠান্ডা পানিতে লবণ দিয়ে এটিকে 15 মিনিট রেখে দেব। মিনিট পরে আমি এটিকে তুলে নিচ্ছি এবং ঠান্ডা পানিতে একবার ধুয়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে একটি শুকনা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এরপরে একটি টিস্যু দিয়ে দিচ্ছি। টিস্যুর উপরে আলুর স্লাইস গুলো দিয়ে দেব, যাতে করে কোনো পানি অবশিষ্ট না থাকে। এখন আমি এইগুলোকে একটি শুকনা পাত্রে তুলে নিয়ে ভাজতে নিয়ে যাচ্ছি। এখন গরম তেলে আলুগুলো ভেজে নিচ্ছি। ভাজার শেষে আলুগুলো একটি পাত্রে তুলে নিলাম। দেখুন চিপসগুলো কতটা ক্রিস্পি হয়েছে।